Hi guys, আমরা শিলাদ্বীপে আসলাম। আমার কেমন লাগে ভাবি? হ্যাঁ ভাবি, সম্রাট সবচেয়ে বেশি ভালো লাগে তোমার সাথে ঘুরতে। ওয়েলকাম টু সেন্ট মার্টিন। কেমন লাগছে সেন্ট মার্টিন? এত সুন্দর প্লেস, মানে এত সুন্দর জায়গা, যদি কেউ না আসে বোঝা যাবে না। অসাধারণ।
ফার্স্ট টাইম। একটু কক্সবাজারের চাইতে একটু ডিফারেন্ট না? বিশেষ করে এখানে সমুদ্রের পানিটা একদম নীল, একদম একটু অন্যরকম। হ্যাঁ, যেটা কক্সবাজারের সমুদ্রের যে পানিটা মনে হয় ঘোলা, আর এটা একদম মনে হয় যেন একদম নীল। হ্যাঁ, এটা অন্যরকম ভিউ, দূর থেকে কিন্তু ভালোই লাগে নাকি? চলুন দেখা যাক। ফ্যান্টাসি হোটেল ইন সেন্ট মার্টিন। হোটেলের অপোজিটে তিনটা ঘর আছে, ঘরই বলি, রুম না, একদম ঘরের মতো দেখতে, প্লাস্টিক। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই হচ্ছে রুম, সুন্দর রুম। রেড কালার, ব্লু কালার, গ্রিন কালার, অসম। বা রাতে কিন্তু এখানে বসে আড্ডা মারা যায়। হ্যাঁ, আমরা সেন্ট মার্টিনে আসছি যাচ্ছো। কোথায় আসো? আমরা আসছি সেন্ট মার্টিন। ভাই এই পানিতে নামলে কি কালো হয়ে যাবো? এমনি তো কালো, বুঝেন নাই? অন্য কালো হয়ে যাবো নাকি? তোমার ইয়া লাগবে, খেয়াল লাগবে, নতুন একটা বেরো। তুমি গালে টমেটো লাগাও। কৃষ্ণ তো কালো ছিল, ভালো না? হ্যাঁ, শিপুল সাহেব কোথায় যাচ্ছেন? ছেড়া দিবে, ছিটতে যাচ্ছে, ছিটতে দেখি কি খাওয়া যায়। খুবই এনজয় করতেছি, খুবই সুশৃঙ্খলভাবে আছি আমরা। সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের এমডি সাহেব যেন আমাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যায় ইনশাল্লাহ। আমি অনেক খুশি, আমার ভাই বোন এবং আমার আরো যারা আছে ভাই বোন সবার সাথে, আমরা সবাইকে নিয়ে খুবই হ্যাপি। এই সেন্ট মার্টিনে খুবই আনন্দ করতেছি, খুব ভালো লাগছে সবার সাথে, সত্যি অসাধারণ জায়গা। ভালো। অনুভূতি অনেক, যা বোঝানো যাবে না। এই তোমাদের অনুভূতি? আমাদের অনুভূতি অনেক ভালো। ছেড়া দ্বীপে যাচ্ছি। বলো, কি বলবো? সেরা দ্বীপের উদ্দেশ্যে যাত্রার আমরা কোথায় যাচ্ছি? দ্বীপে যাচ্ছি, and it is like very popular. কারণ এখানে হচ্ছে এটার নাম কি ভাই গাড়ির? টমটম। টমটম না, আমরা টমটমে যাচ্ছি না? যাচ্ছি হোটেল থেকে
দ্বীপের দিকে যাচ্ছি। আমাদের হোটেল থেকে। আমাদের হোটেল থেকে ফ্যান্টাসি থেকে খুব সুন্দর যাত্রা, চমচমে। আমার সাথে আছে হিয়া, নিপা, আমার ওয়াইফ। খুব ভালো লাগছে। সকালবেলা উঠে নাস্তা করে এই রওনা দিলাম, সবাই এক ড্রেসে। গাইস, আমরা সেরাদ্বীপে আসলাম। ওসাম সুন্দর একটা পরিবেশ। এখানে এসে যে টাচটা পেলাম, এখানে একটা অন্যরকম অনুভূতি। বইতে পড়েছি, পত্রিকায় পড়েছি সেরাদ্বীপ, সেন্ট মার্টিন, ফ্যামিলি সহ আসা এইসব জায়গায়, এবং একসাথে যে আনন্দটা, পরিবারের আনন্দটা যখন প্রকৃতির মাঝে একদম একাকার হয়ে যায়, তখন আর একটা অনুভূতি। তাই আমি সবাইকে বলবো যে পরিবার সহ যদি এখানে আসা যায়, ভালো লাগবে। সবাই নিশ্চয়ই ভালো আছেন সবাই। এখন আমরা আছি সেরাদ্বীপে। সেরাদ্বীপটা এত সুন্দর, যদি সামনে থেকে না দেখা হয় তাহলে একদম বোঝা যাবে না। এখানে প্রবালগুলা, প্রত্যেকটা প্রবাল আমি দেখাচ্ছি। আমরা এখানে বসে বসে অনেক ছবি তুলেছি, দাঁড়িয়ে ছবি তুলেছি, যত রকমের স্টাইল করা যায় আর কি। তবে জায়গা খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। আমরা সব ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, দেখাও দর্শক। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমাদের এই ভিডিওটা, কক্সবাজারের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, তখন সেটা ছিল খুব অন্যরকম, শর্ট আমাদের প্রথম ভিডিও করেছিলাম। এখন আমরা যে এই ভিডিওটা আপনাকে দেখাচ্ছি সেন্ট মার্টিনে, সেখানে অনেক কিছু ইনক্লুডিং আছে, যেমন মাইটিভির পরিবার এসছে, তৌহিদ আফ্রিদি আসছে, তৌহিদ আফ্রিদি শুটিং চলছে, দেখুন ও ব্লগ করছে। আরো সবাই আছে, মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে সবাই আসছে, সবাই আমরা খুব মজা করছি। সাথী ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সাথী ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এখন আমাদের সাথী ভাই এই দ্বীপের নামকরণ করার জন্য আমাদের ভাইকে অনুরোধ করছি। মাইটিভি পরিবারের পক্ষ থেকে এই দ্বীপের নাম রাখলাম। তুমি সাইকেল চালাতে পারো না? দাদা আইসগোল্লা, এটা কি ভাই? খুব জনপ্রিয় এখানে। ঝাল ভাই? হ্যাঁ, ঝাল, টক, মিষ্টি, দইনা পাতা, কাঁচামরিচ, লেবু দিয়েছে।
মেরিন ড্রাইভে ঢোকার শুরুতেই এর অবস্থান, খুবই ভালো মানসম্মত খাবার। এখান থেকে খাওয়া দাওয়া করে বিদায় নিচ্ছি, এয়ারপোর্টের উদ্দেশ্যে যাব। ঢাকা আমাদের এই ট্যুর শেষ, খুব ভালো লাগলো। খুব তাড়াতাড়ি আমরা ব্যাক করতে নতুন কোনো জায়গায় নতুন এক ভিডিও। সবাই আমাদের সাথে থাকবে।